আসামে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বৃষ্টিপাত বন্ধ হওয়ায় পানি নামতে শুরু করেছে কিছু এলাকায়। তবে বুধবারও মৃত্যু হয়েছে আরও 12 জনের। এ নিয়ে বন্যা ভূমিধসে রাজ্যটিতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 101 জনের। নিখোঁজ কমপক্ষে 35 জন। এখনও ঝুঁকিতে বরাক সংলগ্ন এলাকাগুলো। খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে বন্যা কবলিতরা। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন বেশিরভাগ অঞ্চলে। তলিয়ে আছে 29টি জেলা। পানিবন্দী 51 লাখের বেশি মানুষ। আশ্রয়কেন্দ্রগুলোয় ঠাঁই নিয়েছে 27 লাখ। 3টি জেলা থেকে পুরোপুরি সরে গেছে পানি। 24 ঘন্টায় বাড়ি ফিরেছেন প্রায় 4 লাখ মানুষ। মেঘালয় ও অরুণাচলেও উন্নতি হয়েছে বন্যা পরিস্থিতি। চলমান বন্যায় 2 রাজ্যে মারা গেছেন 38 জন।